বাপিদার গামছা খুলে চলে গেছে। এরকম মদন ভোগ আমরা দেখতে পেয়েছি, মদন মোহন জয় জগন্নাথ বলে আজকে আমরা আগে পুজোটা দেওয়া হবে। আমাদের পিছনে দেখতে পাচ্ছ পুরীর মন্দির, আর মন্দিরটা দেখে কিন্তু পুরো মন ভাই জুড়িয়ে গেল। তো গাইস আমরা ছয় মাস করে রুমে এলাম, আর রুমে এসে জাস্ট গামছা নিয়ে বেরোচ্ছি সমুদ্রে স্নান করতে, কারণ প্রচন্ড গরম ভাই। এত গরম হয়েছে যে এবারে সমুদ্রে স্নান না করলে আর হচ্ছে না। তো চলো সমুদ্রে স্নান করতে যাই। সমুদ্রের বিচের ধারে চলে এসেছি। এই দেখো এদিকে সমুদ্র, আর এত বালি গরম যে আমি মোটামুটি হাঁটতে পারছি না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরের ঢেউটা দারুণ লাগছে ভাই, দারুণ। এইদিকে দেখো প্রচুর লোকজন এসেছে। বাপিদা কিরম লাগছে? বাপিদা গামছা, বাপিদার গামছা খুলে চলে গেছে। খুব কষ্ট যে বলো। ও ভাই রাহুল কিরম লাগছে? গামছা খুলে গেছে, তো বাপিদার গামছা খুলে চলে গেছে। আরে ভাই গামছা পেয়ে গেছি। कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं। আর বাপিদার এখন ঢেউ পুরীর সমুদ্র ভাই বেশ। পুরীতে এখন ফুল মজা হচ্ছে, ঠিক আছে। আর এদিকে ঢেউগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় ঢেউ ভাই। এই দেখো আরো বড় আসছে গায়ে। বাপিদা দেখো কোথায় দাঁড়িয়ে আছে, দেখো এই দূরে। এই দেখো এখানে ঢেউটা ভাঙছে। এই ওরে ভাই দেখো, ও পুরো চান করে দিয়েছে ভাই আমাকে। আরে আমরা সমুদ্রে তো প্রচুর এনজয় করছি। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই কত বড় ঢেউ আসছে আবার। মানে যদি ঢেউটা ওইভাবে আসে তো আমার মাথার উপর দিয়ে চলে যাবে। ওরে ভাই, তো বাপিদা কোথায় গেল? বাপিদাকে খুঁজে পাচ্ছি না আমরা। বাপিদা কোথায়? হ্যাঁ বাপিদা সেই ধারে বসে আছে, দেখো। দেখো সমুদ্রে, পুরীতে এলে সমুদ্রে চান না করলে কিন্তু পুরী আসা পুরো বিপদ, তাই না বাপিদা? আর পুরীতে সমুদ্র বেকার পয়সা খরচা। তো গাইস বাপিদারা এখনো দূরে চান করছে, আর আমি জাস্ট একটু উপরে এলাম। উপরে বসেছি, মানে অনেক হাঁপিয়ে গেছি, এত আনন্দ করছি। আর এখানকার ঢেউ সত্যি অনেকটাই বেশি, তো যার জন্য একটু উপরে বসেছি। আর বাপিদারা আছে ঠিক এই জায়গাটা করে বাপিদারা রয়েছে এখন। তো এখানে দাঁড়িয়ে বসে রয়েছি, একটা কারণ আছে যে এখানে মদন ভোগ দেখবে কাঁধে করে নিয়ে ঘোরে। তো তোমরা যারা সমুদ্রে চান করতে আসবে তো একটু টাকা হাতে করে নিয়ে এসো, তো এই মদন ভোগ খেয়ে দেখবে, তো তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। তো গতকাল আমরা খেয়েছিলাম, তো আমার তো বেশ ভালো লেগেছে। তো গাইস সমুদ্রে চান করতে তো এরকম মদন ভোগ আমরা দেখতে পেয়েছি, তো মদন ভোগ খাওয়া হবে। তা কী আছে একটু দেখাও তো। কী আছে? ছানা গজা, হ্যাঁ, রসগোল্লা, রসগোল্লা, এদিকে সমোসা, সমোসা, মদন মোহন, মদন মোহন, আর কি আছে? তোরে সমোসা 10 টাকা।
তো গাইস আমরা এই সমোসা নিয়েছি এখান থেকে। এরকম পুরীর বিচের ধারে অনেকেই বিক্রি করছে দেখতে পাচ্ছি। বাপিদা মদনমোহন খেয়েছে, তো কালকে আমরা মদনমোহন খেয়েছিলাম, তো আজকের জন্য সমোসা খেলাম। এখন টাইম হচ্ছে 4:16 আর আমরা সবেমাত্র এলাম। আর এবার আমরা যাবো পুজো দিতে। দেখলে প্রচুর আমরা আনন্দ করেছি সমুদ্রে আজকে। জয় জগন্নাথ বলে আজকে আমরা আগে পুজোটা দেওয়া হোক। আমাদের পিছনে দেখতে পাচ্ছ পুরীর মন্দির, আর মন্দিরটা দেখে কিন্তু পুরো মন ভাই জুড়িয়ে গেল। Thousand years later. টাইম হচ্ছে 7:52 আর আমরা সবেমাত্র পুজো দিয়ে রুমে এলাম। তো মানে অবস্থা আমার পুরো খারাপ হয়ে গেছে। 15 আগস্টের জন্য এত ভিড় হয়েছে যে কল্পনার বাইরে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিও যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।